কি হয়েছে বলতে দেখুন, এটা হচ্ছে বহরমপুরের শেষ প্রান্ত সয়দাবাদ পুঞ্জঘাটা, জলকলের মোড় বলা যায় এই জায়গাটাকে। ঠিক এখান থেকে 35 মিটার দূরে আমার বাড়ি। প্রতিদিনের ন্যায় সবাই ব্যবসাদার, এখানে লকডাউন চলছে, সবাই সবার মতো বাড়িঘর চলে গেছে, আমিও বাড়ি গেছি। ঠিক রাত্রি 1:10-15 দিকে আনুমানিক যারা বলছে আশেপাশের লোকে যে এই টাইমে বিকট একটা আওয়াজ হয়েছে, যে আমরা ঘর কেঁপে উঠেছে। তো আমি সকালবেলায় শোনার পরেই সর্বপ্রথমে প্রশাসনকে খবর দিলাম যে স্যার, আমাদের আইসি সাহেবকে জানালাম, খাগড়ার বড়োবাবুকে। তৎপরতার সঙ্গে প্রশাসন আসলো, একবার না দুবার আসলো। ওনারা দেখে গেলেন, সার্ভে করে গেলেন, এলাকার মানুষের সঙ্গে কথাও বললেন। এবং আপনারা মিডিয়া, আপনারা দেখুন, জিজ্ঞাসা করুন, এখানে আওয়াজটা এতটাই হয়েছে না ভয়ঙ্কর, মানে পুরো এলাকাটা একটা নির্বাচন হয়ে গেল। শান্তির সঙ্গে এত সুন্দরভাবে রেজাল্ট হয়ে গেছে, জয় পরাজয় সেটা বড় কথা না, আমরা এলাকার মানুষ প্রতিদিনের ন্যায় যেরকম মিলেমিশে থাকি ঠিক সেইভাবেই। এবার আমি স্পটে এসে জানতে পারছি যে কালকে রাত্রে 1:10-15 সময় বোম পড়েছে। তো এই তুলনায় সাধারণ মানুষ আস্তে আস্তে একটা আলোচনা সমালোচনা চলছে, একটা আতঙ্কের বাতাবরণ এলাকায়। আর কি বলবো, প্রশাসন আছে, প্রশাসন দেখছে, প্রশাসন তদন্ত করুক। আমরা বহরমপুরবাসী হিসাবে এটুকুই চাইব, বহরমপুর শহর শান্তির শহর, আমরা সবসময় শান্তি চেয়েছি। বহরমপুরের শহরের মানুষ কোনো ঝামেলা, কোনো কিছুর মধ্যে তারা বিন্দুমাত্র পছন্দ করে না, সবাই সবার কর্মের মধ্যে দিয়ে থাকে। এত বড় নির্বাচন হলে কংগ্রেসের জায়গা, আজকে বিজেপি জয় হয়েছে, আমরা মেনে নিয়েছি, সবাই মেনে নিয়েছি। কিন্তু আমাদের কথা হচ্ছে যে এইরকম আতঙ্কের বাতাবরণ যদি একের পর এক হতে থাকে, আর প্রশাসন যদি চুপ করে থাকে, তাহলে তো আমাদের একটা সাধারণ মানুষের একটা আতঙ্ক থেকেই যায়। এই এলাকায় এই না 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 কোনো দিন এরকম ঘটনা ঘটেনি এই এলাকায়। মানুষকে আতঙ্ক করার জন্য ফাঁকা বোম মেরে রাত্রিবেলায় বাহাদুরি দেখানো, আর সেগুলো প্রশাসন বের করতে পারবে না, এটা হয় না। প্রশাসন সব পারে। আমরা চাই প্রশাসন সঠিক তদন্ত করুক, নিরপেক্ষভাবে করে তাদেরকে শাস্তি দেওয়া হোক। এভাবে চলতে পারে না। কেন হবে এইভাবে? নির্বাচনের দিনও দেখলাম বিন্দাস ওখানে বোম পড়লো, সিসিটিভি ফুটেজ, অথচ কোনো ব্যবস্থা নেওয়া হলো কি হয়নি সঠিক জানা নাই, তারপরেও এরকম ঘটনা। আমাদের প্রশাসনের উপরে আস্থা আছে। আমরা বহরমপুর শহরের মানুষ, আমরা কংগ্রেস কর্মী। আমি একজন কংগ্রেস নেতৃত্ব হিসাবে বলবো যে না, প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে। বহরমপুর শহর শান্তির শহর, শান্তিতে কিভাবে থাকবে সেটা প্রশাসন দেখুক, নির্বাচিত প্রতিনিধি যারা আছে এখন তারা দেখুক না, কোনো অসুবিধা নেই। কিন্তু এইরকম ধরনের জিনিস ঘটবে কেন? আমাদের বক্তব্য একটাই। আমার নেতা অধীর চৌধুরীকে আমি জানালাম, দাদাকে আমি জানালাম কি দাদা, আমার বাড়ি থেকে ঠিক 30 মিটার দূরে এরকম একটা ঘটনা ঘটেছে। উনি যেভাবে প্রশাসনকে বলতে বললেন সেভাবে আমি প্রশাসনকে জানালাম। এগুলো ঠিক না, এটা প্রশাসন, আমি আবার বলছি, প্রশাসন সব পারে। প্রশাসন সঠিক তদন্ত করে এখন থেকে এগুলোকে রুখে দেওয়া দরকার।